ইম্পর্টেন্ট একটা জিনিস। আর আমরা কিন্তু বিশেষ করে মেয়েরা স্কিনের সাথে কোনো কম্প্রোমাইজ করি না। আমরা চাই আমাদের স্কিন যাতে ভালো থাকে, স্কিনে যাতে ন্যাচারাল জিনিস পড়ে, স্কিনে যাতে কেমিক্যালযুক্ত কোনো প্রোডাক্ট না পড়ে, সেই দিকে কিন্তু আমরা খুব খেয়াল রাখি। আর তার জন্য কিন্তু আমরা স্কিনের ন্যাচারালভাবে খুবই যত্ন নিই, যাতে স্কিনটা আমাদের হেলদি থাকে, স্কিনটা আমাদের ভালো থাকে। এই মান্থে অরিফ্লেম নিয়ে এসেছে স্কিন ভালো রাখার জন্য একটি ফেশিয়াল কিট, যা তৈরি ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে, যাতে কোনো কেমিক্যাল নেই, কোনো রকমের স্কিনের এফেক্ট হবে না এবং স্কিন ন্যাচারাল ওয়েতে ভালো থাকবে। এই ফেশিয়াল কিটের নাম হচ্ছে লাভ নেচার নারিশিং ফেশিয়াল কিট উইথ অর্গ্যানিক গুরানা, পাইনঅ্যাপেল অ্যান্ড পাপায়া। এই ফেশিয়াল কিটটার মধ্যে 3টে খুবই গুরুত্বপূর্ণ ফলের মিশ্রণ আছে, যেটা নাকি একটা হচ্ছে গুরানা, একটা পাইনঅ্যাপেল অ্যান্ড আরেকটা হচ্ছে পাপায়া। যেহেতু এই ফেশিয়াল কিটটা প্রাকৃতিক ফলের উপাদান দিয়ে তৈরি, সেই জন্য এটা আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী এবং আমাদের স্কিনে কিন্তু কোনো রকম হার্মফুল জিনিস নয়, কোনো রকম ক্ষতি করবে না এবং আমাদের স্কিন কিন্তু সতেজ থাকবে। এই ফেশিয়াল কিটটা ইউজ করলে আমাদের স্কিন আরও নরম হয়ে উঠবে, আরও মোলায়েম হবে এবং স্কিনে কোনো রকম পিগমেন্টেশন বা স্কিনে কোনো রকম আমাদের যে র্যাশ বেরোয় সেই র্যাশ বেরোবে না। এটা আমাদের অন্তত পক্ষে 15 দিনে একবার ইউজ করা উচিত, কারণ যেহেতু এটা ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, অর্গ্যানিক জিনিস এর মধ্যে রয়েছে, কোনো রকম কেমিক্যাল নেই, তাই এটা আমরা 15 দিন অন্তর অন্তর একবার ইউজ করতে পারি। এই ফেশিয়াল কিটটা কিন্তু অল স্কিন টাইপ, মানে যার যেমনই স্কিন হোক না কেন, নর্মাল, ড্রাই,